প্রচুর টাইম কিল হয় এভাবে। আর একটু সাবধানেই চালাচ্ছি, সাবধানেই যাচ্ছি, স্পিডিং করতেছি না ওরকম। 80-85-এর মধ্যেই সর্বোচ্চ সীমাবদ্ধতা। ম্যাক্সিমাম জায়গাতে দেখা যাচ্ছে যে 55-60-65 এরকমই চালানো লাগতেছে। সামনে একটা ব্রিজ আছে। আচ্ছা, ব্রিজের যে আসতেছে। আচ্ছা, এই হলো ব্রিজ। কিসের উপর ব্রিজ সেটা বলতেন, শাহবাজপুর সেতু। আচ্ছা, নাম পাইছি শাহবাজপুর, সুন্দর নাম। ও, পানিগুলো সেই লাগতেছে। ও রে, তুক্ষার অবস্থা, তুক্ষার, অসাধারণ, এত জোস। ওয়াও, আলহামদুলিল্লাহ।